আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কনক চৌধুরী। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার চ্যানেল 3M মিডিয়া দ্য ওয়ে অফ এন্টারটেইনমেন্ট। দর্শক ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন আজকে কিন্তু একটা মিনি টোস্টার ওভেন কালেকশন আপনাদেরকে দেখাবো, মাত্র 9 লিটার ক্যাপাসিটি। অনেকেই কিন্তু চান যে ছোটখাটো একটা ওভেন, জাস্ট সামথিং কিছু বেক আইটেম করার জন্য এবং খাবার গরম টরম করার জন্য। তো তারা কিন্তু এই ধরনের একটা ওভেন কালেকশন কালেক্ট করতে পারেন। আর এই কালেকশনটা কিন্তু আপনার ক্যাশ অন ডেলিভারি সুবিধাও নিতে পারবেন। শুরুতে অ্যাড্রেসটা দেখে দিব কোথা থেকে কালেকশন কালেক্ট করছেন। চলে এসেছি ডিএন স্টোরে। এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার, শপ নং 21/22, গ্রাউন্ড ফ্লোর, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, নিউ মার্কেট, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার 01681440688, 01851083947, 01719439533। এই নাম্বারে রকেট বিকাশ ছাড়া ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। এছাড়া ভাইদের অনলাইন সাইট যেমন ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, ওয়েবসাইট লিঙ্ক আছে, চাইলে সেখানে ভিজিট করতে পারেন। আর এটা কিন্তু মিয়াকো ডিসপ্লে সেন্টার। মিয়াকো সব ধরনের প্রোডাক্ট হোলসেল বাজেট একটাই শপে পাবেন। আর ডিএন স্টোর হটলাইন নাম্বারটাও দেখে নিতে পারেন, 0255161638। এই নাম্বারে কিন্তু আপনার সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ভাইদেরকে যোগাযোগ করতে পারবেন। তো শুরুতে ডিএন স্টোরের প্রোপাইটার রমজান খান ভাইয়ের সাথে পরিচিত হয়ে বিস্তারিত ভিডিওতে যাব। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আচ্ছা, তো আজকে কিন্তু বললাম যে আমরা একটা মিনি ওভেন দেখাবো টোস্টার, যেটা খাবার গরম টরম ছাড়াও বেকিং কিছু আইটেম করা যাবে। 9 লিটার ক্যাপাসিটি। অনেক কিউট একটা ওভেন। আসলে দেখতে অনেক কিউট লাগছে কিন্তু। আপনি দেখেন এর ফিচার দেখেন, আপনি প্রথমে আচ্ছা, ফিচার গুলো হচ্ছে এটা হচ্ছে 9 লিটার ক্যাপাসিটি, ভোল্টেজ হচ্ছে আপনার 230 থেকে 40, আর এটা হচ্ছে 650 ওয়াটের। টাইমার মিনি আপনার হচ্ছে 15 মিনিট পর্যন্ত এটা টাইমিং করতে পারবেন। এলিমেন্ট হচ্ছে 2 পিস কোয়ালিজার রেসিস্ট্যান্স হিটিং এলিমেন্ট। আর এছাড়া দেখেন আরো যা যা দেওয়া আছে সবকিছু আমি কিন্তু দেখিয়ে দিলাম। আর এটা মডেল হচ্ছে IoT 9 এ। ওকে ভাইয়া, তো এটা সম্পর্কে জেনে নিই। আচ্ছা, ISW ব্র্যান্ডের মধ্যে আপনি এই জিনিসগুলো দেখেছেন, দেখেন এগুলো কিন্তু 15 মিনিট, 8 মিনিট, 10 থেকে 12 মিনিট, 1 মিনিট, 1.5 মিনিট, মানে 1.5 মিনিট, 8 মিনিট, 10-12 মিনিট, 3 থেকে 2 মিনিট, 3-4 মিনিট, মানে এই সময়ের মধ্যে এগুলো হয়ে যাবে। বিষয়টা হচ্ছে এইভাবেই আর কি মেনশন করা। এগুলো কিন্তু গরমের জন্য, তৈরির জন্য নয়। আচ্ছা, এটা হচ্ছে খাবার গরম করা যাবে। আর এগুলো আপনি আলাদা একটা ট্রে দিয়েছি, এটার ভিতরে আপনি যে কোনো খাবার দিতে পারবেন, এটাতে পিজা করতে পারবেন, স্টেক করতে পারবেন, বেকিং আইটেম গুলো তো আলটিমেটলি হচ্ছে গ্রিলটা করতে পারবেন খুব সুন্দর আরামে। ওয়াও। আচ্ছা, এবং এটার ভিতরে কিন্তু আপনার জাপানিজ কয়েল দেওয়া আছে, দেখেন আপনি। এই যে দেখেন জাপানিজ কয়েল হবে ভেতরে। কয়েল আছে, আপনার উপরে দেখুন কয়েল একটা আছে, উপরে একটা কয়েল আছে, নিচে একটা কয়েল আছে। আচ্ছা, উপরে কয়েল আছে এবং নিচেও কয়েল আছে। ওকে, যারা এখন সামনে শীত আসে, যারা একটু মানে খুব দ্রুত গরম করে খাবার খাইতে চান, তাদের জন্য এটা খুব বেটার। মিনি একটা। আবার অনেকে কিন্তু ব্যাচেলর আছেন যে বিশাল বড় ওভেন দরকার নাই, এই টাইপের ছোটখাটো একটা রেখে দিলেন, খাবার গরম টরম করলেন, মাঝে মাঝে কিছু টোস্টার আইটেম গুলো করলেন। আপনার কিন্তু বিদ্যুৎ বিলটা অনেক কম আসবে, মাত্র 650 ওয়াট। মাত্র 650 ওয়াট। এটা হচ্ছে টাইমারটা, এবং এটা হচ্ছে কোন দিক থেকে আপনি তাপটা চাচ্ছেন, জাস্ট এটাই। টাইমার আর টেম্পারেচার, এই কয়েলটা মনে করেন আপনি এখানে দিলেন, উপরে কয়েলটা জ্বলবে, এখানে দিলে নিচের কয়েলটা জ্বলবে, এখানে দিলে আপনি নাও দুইটা কয়েল জ্বলবে। জি, আর এটা হচ্ছে কত মিনিট চাচ্ছেন? এই মনে করেন আপনি 10 মিনিট দিয়ে দিলেন, ওইটা হয়ে গেলে এই দেখেন এই যে শব্দ হচ্ছে, আর সেরকম বেল দিবে আপনাকে, হয়ে গেল। সেটা কিন্তু হচ্ছে এটা। আর এটার সাথে কিন্তু অবশ্যই একটা ম্যানুয়াল থাকবে কিভাবে কি ইউজ করতে হবে না হবে। ভাই কালার পাওয়া যাবে নাকি যাচ্ছে তাই? এটা অনেক অন্য কালার, অনেক কিউট একটা চকলেটি কালার হবে এটাতে। আচ্ছা, তো ভাইয়ের কাছে প্রাইসটা জানবো, প্রাইসটা কত? হ্যাঁ, প্রাইসটা আসলে এটা আমি প্রাইসটা অনেক কমে দিব, কমে মানে এটা আপনি একটা ওভেন কিনতে গেলে সাধারণ নরমাল ওভেন কিনলে আপনি 3035 টাকা নরমাল প্রাইস আপনাদের লাগে। তো আমি আপনাদের দিব মাত্র 3550 টাকা, সরি 2550। দর্শক, এটার প্রাইসটা পড়বে মাত্র 2550 টাকা। বুঝতেই পাচ্ছেন। আর আপনারা এটা আসলে হোলসেলে পাচ্ছেন কিনা যাচাই করতে পারেন, আর 10টা দোকান করে, কোনো সমস্যা নাই। এবার চলে যাবো গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারে ভাইয়া। জি অবশ্যই, আপনি এটা 1 বছর আপনার রিপ্লেস গ্যারান্টি পাবেন। যদি আপনার কয়েলটা নষ্ট হয় আমরা নতুন দিয়ে দেব আপনাদের। ওয়াও, তো বুঝতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারটা ক্লিয়ার হলো। এবার অনলাইনে যারা কেনাকাটা করতে চায় তাদের জন্য, ঢাকা এবং ঢাকার বাইরে, দেশ এবং দেশের বাইরে যারা আছেন তাদের জন্য হলো আপনাদের একটা কথা বলতেছি, যে আপনারা যদি প্রোডাক্ট কিনতে চান, আপনি এটা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, এবং আপনার অগ্রিম টাকা পাঠালেও আপনি নিতে পারবেন। দুইভাবে সিস্টেম করছেন, কারণ ক্যাশ অন ডেলিভারিটা চালু করছি কিন্তু অনেক লেটে, তবে ইনশাল্লাহ এখন যেভাবে চালু করছি আপনি ক্যাশ অন ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। আচ্ছা, এই প্রোডাক্টটার জন্য ফ্রিতেই হবে। অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। তো দর্শক, আপনাদেরকে একটা মিনি একটা ওভেন দেখালাম ISW ব্র্যান্ডের মধ্যে। আই হোপ কালেকশনটা ভালো লাগলে ক্যাশ অন ডেলিভারি সুবিধায় আপনারা ডিএন স্টোর থেকে কিনবেন। অ্যাড্রেসটা দেখে দিই। এটা হচ্ছে ডিএন স্টোর, অ্যাড্রেসটা হচ্ছে বিশ্বাস বিল্ডার, শপ নং 21/22, গ্রাউন্ড ফ্লোর, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, নিউ মার্কেট, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার 01681440688, 01851083947, 01719439533। এই নাম্বারে রকেট বিকাশ ছাড়া ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। এছাড়া আপনারা কিন্তু ভাইয়াদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, ওয়েবসাইট লিঙ্ক আছে, চাইলে সেখানে ভিজিট করতে পারেন। আর এটা কিন্তু মিয়াকো ডিসপ্লে সেন্টার। মিয়াকো সব ধরনের প্রোডাক্ট হোলসেল বাজেটে এই সবই পাবেন। আর এছাড়া হটলাইন নাম্বারটাও জেনে রাখেন, 0255161638।
কালেকশনটা ভালো লাগলে অবশ্যই ডিএন স্টোর থেকে কেনাকাটা করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো করতেই হবে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। ধন্যবাদ সবাইকে।